60 আপাতত। টিস্যু তো নাই। ডিম দিয়ে তো ডিম হিট কমানো হিট বাড়ালে বাড়াই যায় মিনিটের উপরে নাও। 80 টাকা এটা আস্তে করে ডিম না নিয়ে যাবেন না খাবেন? না নিয়ে যাবো। আমি যা জানি আলাদা আলাদা নাকি একসঙ্গে? একসাথেই দেবে। আর একটা কোয়েল দিয়ে দেবে। আস্তে করে একটা করে মুরগির ডিম, একটা করে আলু, পেঁয়াজ, মরিচ দিয়ে ভাজা 30 টাকা। এটা আস্ত কোয়েল পাখি, আস্ত কোয়েল পাখি। এটা কি আমরা দিচ্ছ? ওখানে বাইরে আর একটা লিস্ট। আচ্ছা আচ্ছা সমস্যা নেই। বাকি নামে লাগবে ডিম বাজো তেল এখানে আছে না তেল এই তেল বাইতে কাঁচা ডিম লাগে না কেন? ভালো করে বাইরে দেবে। তেল দিয়ে দিবা না? ভাজতে হবে আগে এটা হালকা করে ভাজা রাখতে হবে। হ্যাঁ এই তো। ওটা রাখো, ওটা রাখো, ওটা রাখো। দুধটা লাগাইতে পারবে তুমি তিনটা পারবে পার্সেল করো। করতে ভাই এই পেটে একটু শাক দিবা। যাও তিনটা সামনে হয়ে যাও। কিসের ডিম কোয়েল পাখি ডিম এগুলো এইভাবে পোস্ট করে দেওয়া হয়। আমরা এই পাখিটা খালি 80 টাকা অন্য জায়গায় 120 টাকা 150 টাকা দিতে পারেন। আমরা কিনি 65 টাকা। এই পাখি বড় 50 টাকায় কেন সরি 50 টাকা 50 টাকা। আবার অন্যটা এটা মিডিয়ামটা, এটা হলো ডিম পাড়া ছাড়াটা। এটা অনেক বড় পাখি, এটা 200 গ্রামের উপরে ওজন। আপনার কথা আমি মানি, আমরা তো আগেও ওইটাই দেখতাম, ওইটা আমরা নিই না। এটা খালি হাত দিয়ে দিই। হ্যাঁ তিনটা হচ্ছে তো। জিরো ওয়ান টাইম বাই করে একটা বড় একটা ছোট আমি ওকে চিনি ওকে জানি প্যাকেট দেওয়া যাবে রেড রেড বলো 80 টাকা হলো 80 টাকা কয় টাকা কিনে মানে বাচ্চা বাবা এখানে 5 টাকা 20 টাকা দিতাম। বিল কত হচ্ছে? ওই টাকাটা রাখো বাবা। এটা রাখো এটা রাখো তোমারটা রাখো যাওয়া হয় না এখন আস্ত পাখি নেবো। হ্যাঁ কোনোটা দিয়ে দাও কোনো টাকা পাঁচ নিয়ে দিন
প্লেট দাও। ও হারে লোক এক প্লেট আমি দিচ্ছি, দিচ্ছি মাছটা আসতে উঠতেছি। ভাবি নিয়ে আর যাবে আচ্ছা কত ফেরত দিবা তিনটা ডিম বার্গার হ্যাঁ দিচ্ছি দিচ্ছি একটু ডিম আনতে হবে তো নাও একটু একটু দুইটা দে। হ্যাঁ আচ্ছা ও মাংস একটা বান্ধব ওনাকে দিয়ে এখন পাড়া দিয়ে আবহাওয়া এলাম ঠিক আছে 10,000 ঠিক আছে করতেছি দেখ আমাদের দেখ লাইনটা কি করবো? একটা কিস্তি আছে আমি থাকতেই আমি সবই জানি সবই বুঝি মাত্র কত দরকার নেই এখানে তিনটা মাছ করতে পারি একটা আমেরিকান সামনে তিনটা বস এটা একটু প্যাকেট করে দেন তো এখন নাম দিয়ে সংগ্রহ করে ফেলে 3,000 টাকা 3,000 টাকা ডাবল সেন্ট্রি আছে